এটা বড় কেক তৈরি করতে পারবেন আপনি একদম। এই যে বড় ট্রে দেয়া আছে, হ্যাঁ আপনি এই যে ট্রেটা দেখতে পারবেন 28 লিটারের ওভেন। হ্যাঁ এটা তো আপনার ডাবল গ্লাস প্রোটেক্টরটা আছে। হ্যাঁ এবং আমি এই মাসে আর কি 31 তারিখ পর্যন্ত সময়টা আছে, যদি কেউ নেয় এটার সঙ্গে ফ্রি একটা রাইস। এটা একটু এটার আউটলুক একটু অন্য সুবিধা হচ্ছে, আপনি গরম রান্না বান্নার পাশাপাশি গ্রিল করতে পারবেন। আর সিস্টেমটা হচ্ছে এখানে একটা চাপ দিলে ডোরটা খুলে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আনাদার নিউ ভিডিও। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমার সাথে আছে ফয়সাল ভাই। আমরা ফয়সাল ভাইয়ের কাছে জানবো ডিটেইলিং গুলো। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা। হ্যাঁ অনেকদিন পর দেখা। এবং এই শীতকালের আমাদের হট প্রোডাক্ট হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, যেটা হচ্ছে খুব দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যে আপনার খাবারটা গরম করে আপনি নিমিষে খেতে পারবেন। এখন আমাদের এই ওভেনের মধ্যে বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে, যেমন সোলো ওভেন থেকে শুরু করে কনভেকশন আইটেম ওভেনগুলো আমাদের আছে। আচ্ছা, সব ধরনের পাওয়া যায়? হ্যাঁ সব ধরনের আছে। যেমন আমাদের উপরে যে ওভেনটা আপনি দেখতেছেন, এটা একটা সোলো ওভেন। এটা আপনার 20 লিটার, হ্যাঁ 20 লিটার ক্যাপাসিটি। এটা আপনার সিস্টেমটা হচ্ছে এখানে একটা চাপ দিলে ডোরটা খুলে যাবে। আচ্ছা হ্যাঁ ভিতরে আপনার মোটামুটি একটু ভালো জায়গা পাবেন। 20 লিটার ক্যাপাসিটি এবং এটার হচ্ছে অ্যানালগ সিস্টেম। আপনার যে ঘোরার ইয়েটা আছে অ্যানালগ টাইমার। আচ্ছা রেগুলেটর। হ্যাঁ রেগুলেটর। আপনার এখানে 35 মিনিট পর্যন্ত অপশন আছে এবং এটা লো, মিডিয়াম এবং হাই অপশন পর্যন্ত এখানে আছে। আর হচ্ছে আমাদের এই যে সামনের যে ডোরটা আছে, এটা আছে ডাবল গ্লাস প্রোটেকশন। হ্যাঁ ডাবল গ্লাস, কারণ এটাতে আপনার ডাবল গ্লাস করার কারণ হচ্ছে আপনার হিটটা বাইরে বের হয়ে যেতে পারবে না। আচ্ছা এবং আমাদের এই ওভেনগুলোর আপনি ওয়ারেন্টির কথা যদি বলেন, ওয়ারেন্টি আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন। এবং এটার দাম রেগুলার প্রাইস হচ্ছে 10,990 টাকা, 10,900 টাকা। এটাতে হট অফার এখন আমাদের চলতেছে। এখন যদি পারচেস করেন এটা আপনি 1300 টাকা ডিসকাউন্ট পাবেন। 1300 টাকা? হ্যাঁ 1300 টাকা। তখন এটার দাম আসতেছে আপনার 9,600 টাকা। 9,600 টাকা। এটা 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ওয়ারেন্টি আপনি পাবেন আমাদের। নেক্সট একটা দেখি। নেক্সট একটা মাইক্রোওভেনের মধ্যে আপনার এই যে 25 লিটারের একটা আছে। আচ্ছা 25 লিটারে। এটাতে আপনার হচ্ছে এটা সুবিধা হচ্ছে, আপনি গরম রান্না বান্নার পাশাপাশি গ্রিল করতে পারবেন। অনেকে শখের বসে গ্রিল করে। হ্যাঁ এই গ্রিলটা আপনি বাসায় আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন। এবং আমাদের এখানে ডিসপ্লে সিস্টেম, হ্যাঁ এখানে টাইম ডিসপ্লে সিস্টেম এটা উঠবে উপরে। হ্যাঁ ডিজিটাল। আর এটা হচ্ছে ভিতরে 25 লিটার ক্যাপাসিটি। 25 লিটার। আর এখানে টাইমার অপশনটা আপনি ঘুরাইলে এখানে অটোমেটিক বাড়বে এবং চাপ দিলে আপনি 30 সেকেন্ড করে বাড়তে থাকবে টাইম। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে 30 সেকেন্ড করে, মানে যদি আমরা পুশ করি তাহলে 30 সেকেন্ড করে প্লাস হবে। আচ্ছা আর এটাও ডাবল গ্লাস প্রোটেকশন আছে, এটার টেম্পারেচারটা বাইরে বের হয়ে যাবে না। এবং এটাও আমাদের 2 বছর ওয়ারেন্টি আছে। আর এটার মডেলটা হচ্ছে 25 GCH, 25 লিটার। এটা 25 লিটার। হ্যাঁ এটা সারা বাংলাদেশে আমাদের অ্যাভেলেবল আছে। আপনি যেখানেই যান আমাদের সেম প্রাইসে আপনি পাবেন। এটা 25 লিটারের একটা ওভেন। এটা প্রাইস হলো 15,390 টাকা। হ্যাঁ আচ্ছা ডিসকাউন্ট চলছে কোনো? ডিসকাউন্ট অবশ্যই আছে প্রতিটা ওভেনের সঙ্গেই। ক্যাশে করলে আপনি প্রায় 670 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা আর কি দেখবো ফজল ভাই? তারপরে এদিকে আরেকটা মডেল আছে। এটা একটু এটার আউটলুকিং একটু অন্য চমৎকার আউটলুকিং। এবং এটার ভিতরেও এটাও আপনার 25 লিটার। হ্যাঁ এটাও 25 লিটার ওভেন। এটার মডেলটা আমি বলি SMW 25 EMSO। এটার হ্যান্ডেলটা অনেক সুন্দর এবং এটা আপনার নতুন আপডেট মডেল আসছে আমাদের। এটা প্রাইস কেমন রাখছেন? এটা 13,270 টাকা। 13,270। আচ্ছা যদি ক্যাশে নেয় তাহলে 577 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওভেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হট অফার। মানে ভাই ফ্রি কি চলতেছে ভাই? ফ্রি। এটা একটা বিষয় জানার বিষয়, আমাদের দর্শকদের জানাবো। সেটা হচ্ছে এই ওভেনটা যদি এই মাসে আর কি 31 তারিখ পর্যন্ত সময়টা আছে, যদি কেউ নেয় এটার সঙ্গে ফ্রি একটা রাইস কুকার আছে। ফ্রি রাইস কুকার? হ্যাঁ ফ্রি রাইস কুকার। সেই রাইস কুকারটার প্রাইসে হচ্ছে আপনার প্রায় 2600 টাকার মতো। আচ্ছা কত লিটার? ওটা হচ্ছে 1.8 লিটার। 1.8 লিটার। 1.8 লিটার একটা রাইস কুকার সম্পূর্ণভাবে ফ্রি পাচ্ছেন এই মাসে, মানে 31শে জানুয়ারির মধ্যে যদি কেউ এই পারচেজ করে। আর এটার মডেলটা আমি বলি SMW 23 MSO। আচ্ছা ভিউয়ার্স আমি একটু কাছে থেকে দেখিয়ে দিই। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে কিন্তু এই মডেলটা পারচেজ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে
হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার মডেল নাম্বারটা বললেও কিন্তু হবে। এবং পুরো আউটলুকটা দেখেন, চমৎকার একটা আউটলুক। আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, খুবই চমৎকার। 25 লিটার, হ্যাঁ এটা 23 লিটার। 23 লিটার। ভিউয়ার্স, চমৎকার একটা অফার, আপনারা চাইলে কিন্তু লুফে নিতে পারেন। এই মাইক্রো ওভেনটার সঙ্গে কিন্তু আপনারা অবশ্যই ফ্রি একটি রাইস কুকার পাচ্ছেন, যেটা 1.8 লিটার একটা রাইস কুকার, এবং এই অফারটা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। তারপর নিচের এই ওভেনটা দেখেন, এটা কিন্তু একটু আনকমন কালার, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে। কালারটা অনেক সুন্দর আর কি, অনেকের পছন্দের একটা কালার। এবং এটা হচ্ছে আপনার 30 লিটার বড়, মানে এটা তো অনেক হ্যাঁ অপশন হ্যাঁ দেখতেছি ভাই। এটাতে বড় ফ্যামিলির জন্য আর কি একটু ভালো আর কি, মানে যারা বিগ ফ্যামিলি 30 লিটার হ্যাঁ ইউজ করে, সেই ক্ষেত্রে আপনার এটা আর কি পারফেক্ট হবে। এটাতে আপনি গ্রিল করতে পারবেন, রান্না বান্না গরম, যেমন আপনার খাবার যে রান্না বান্না করবেন সেই এই বইটা আমাদের ফ্রি আছে। আচ্ছা, কি কি ধরনের রান্না হ্যাঁ সব ধরনের রান্না বান্না করা যাবে, যা আছে এইগুলো আপনার মেনু দেয়া আছে। হ্যাঁ কতটুকু কি পরিমাণ উপকরণ লাগবে এভরিথিং দেয়া আছে, আপনি দেখে দেখে সব করতে পারবেন। ভিউয়ার্স, এখানে এমনি তো দেখতে পাচ্ছি এখানে বেভারেজ আইটেম করা যাবে। আচ্ছা, তারপর ডিনার ইন্টারেস্ট, আচ্ছা ডিএড করা যাবে, পটেটো করা যাবে, টাচ সিস্টেম। আচ্ছা, এটা স্ক্রিন টাচ সিস্টেম, আপনি চাইলে মিনিট 10 মিনিট 1 মিনিট করে বাড়াইতে পারবেন, সেকেন্ড বাড়াইতে পারবেন, এবং স্টার্ট 30 সেকেন্ড অপশনও এখানে আছে। এবং এটা কুইক স্টার্ট, হ্যাঁ কুইক স্টার্ট, দ্রুত আপনার স্টার্ট। আর এখানে ডিসপ্লে সিস্টেম, টাইমার, এখানে টাইম অপশনটা আছে। আচ্ছা, আর এখানে চিকেন, ভেজিটেবল, বিফ, মাটন সব এগুলো অটো। যদি আপনি পটেটো আলু জাতীয় কোনো কিছু তৈরি করতে চান, এখানে চাপ দিলে অটোমেটিক আপনি এটা করতে আচ্ছা, পারবেন। আলু যতটুকু টেম্পারেচার দরকার সে অটোমেটিক নেবে। আচ্ছা, বুঝতে পারছি। তো চমৎকার একটা কালেকশন। এটা মডেল নাম্বারটা একটু বলেন। এটা SMW G30G6। G30G6। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? এটা প্রাইস এখন যেটা চলতেছে 17,500, এখানে 760 টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। ক্যাশ ডিসকাউন্ট, যদি কেউ ক্যাশে নেয় তাহলে 760 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, তাই তো? এবং কিস্তি সিস্টেমও আমাদের এখানে আছে। কিস্তি সিস্টেমও আছে? হ্যাঁ, কিস্তি সিস্টেমটা কেমন একটু আচ্ছা, আমরা কিস্তি সিস্টেমটা পরে শুনে নেব, আগে সবগুলো দেখে নিই। আচ্ছা। তো ভিউয়ার্স, কিস্তি সিস্টেমটা আছে, তো কিস্তি সিস্টেমটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। আমরা পাশে একটা মডেল দেখতে পাচ্ছি, এটাও আপনার 30 লিটার একটা মাইক্রোওয়েভ ওভেন। এটা তো নর্মালি আপনি খাবার গরম এবং রান্না বান্না এগুলো করতে পারবেন। এটা আর কি একটু বড় ফ্যামিলির জন্য যারা আছে, 30 লিটার মোটামুটি ইউজ করেন। এটা আপনার সিস্টেমটা একটু অন্যরকম, বাইরের আউটলুকিংটা, এটার হ্যান্ডেলের অপশনটা এরকম, মানে একটা ওভেনের আউটলুকিং এক এক রকম আর কি, এক রকম। এবং আপনার কালার ভেরিয়েশন আছে, আবার আপনার বাটন অপশন, টাচ অপশন, বিভিন্ন আলাদা আলাদা অপশনগুলো আছে। মানে এটা একজনের পার্সোনালিটি পছন্দের বিষয়, যে যেটা পছন্দ। হ্যাঁ, যে যেটা পছন্দ। প্রত্যেকটা ডাবল গ্লাস প্রোটেক্ট, টেম্পারেচার আপনার বের হয়ে যাবে না। এটা প্রাইস কেমন আছে? এটার প্রাইস হচ্ছে আপনার 13,790। এখান থেকে প্রায় 600 টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। ক্যাশ ডিসকাউন্ট 600 টাকা। আচ্ছা, এটা কিউআর কোড না? কিউআর কোড, এখানে আপনি যদি স্ক্যান করেন, এখানে ওভেনের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন যে কিভাবে কি করতে হবে না, কি করতে হবে, মানে রান্না বান্না প্লাস টিউটোরিয়াল, আপনার কিভাবে কোন ওভেনের অপশন, বাটনের কি কাজ, এগুলো বুঝাই দিবে আর কি, সবকিছু বুঝিয়ে নেওয়া যাবে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা একটা স্লো ওভেন। এটা জাস্ট ছোট আপনার ফ্যামিলির জন্য, 20 লিটারের, জাস্ট গরম করার জন্য, মানে শুধু গরম করার জন্য। মনে করেন দ্রুত খাবারটা গরম করবে আপনি, সেই ক্ষেত্রে আপনি দিলেন, সাথে সাথেই হয়ে গেল। 20 লিটারে 10,080 টাকা। আচ্ছা, ক্যাশে নিলে এটা আপনারা পাচ্ছেন 438 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, চমৎকার। এখন আমরা কি দেখবো ভাই? আমাদের উপরে আপনি তাকে দেখেন, দুইটা ইলেকট্রিক ওভেন আছে, দুইটা মডেল আলাদা। যেমন এটা, যেমন আমি দেখাই আগে, এটা 28 লিটারের ওভেন। হ্যাঁ, এটা তো আপনার ডাবল গ্লাস প্রোটেক্টর আছে। হ্যাঁ, এবং আমাদের সেই সাথে আপনার একটা বেকিং আপনি ট্রে পাচ্ছেন ভিতরে, প্লাস হ্যান্ডেল আছে আমাদের, যেটা আপনার ট্রে বের করার জন্য। আর এই ইলেকট্রিক ওভেনে কিন্তু গরম করা যায় না খাবার। আচ্ছা, তাহলে এটাতে শুধু বেকারি আইটেম। আচ্ছা, বেকারি আইটেম এবং হ্যাঁ, আর এবং গ্রিল করতে পারবেন। এই দুইটা গ্রিলের অপশন আছে এখানে। আপনার একটা লোহার তাক থাকবে, এখানে আপনি মুরগিটা ভিতরে শিকের ভিতরে দিতে পারবেন। প্রতিষ্ঠানগুলো তো দেখি এগুলো ইলেকট্রিক গুলো ব্যবহার করে। হ্যাঁ, এগুলো করে দিল হোটেলে, রেস্টুরেন্টে আপনার ইলেকট্রিক ওভেনে আর কি বেশি ব্যবহার হয়। চমৎকার একটা আউটলুক, আমরা একটু সামনে থেকে দেখি। ওয়াও, সিস্টেমটা চমৎকার, সামনে দরজার সিস্টেমটা, লক সিস্টেম। আচ্ছা, একটু লাগিয়ে দেন তো দেখি। ওয়াও, চমৎকার। এইটা প্রাইস কেমন ফয়সাল ভাই?
এটার প্রাইস আপনি যদি এখন দেখেন এটা 7,840 টাকা পড়বে। 7,840 হ্যাঁ, টাকা। এটা ডিসকাউন্ট করে প্রাইসটা দেয়া আছে আমাদের। আচ্ছা, ডিসকাউন্ট করে প্রাইসটা প্রাইসটা দেয়া আছে। প্রাইসটা বেসিক্যালি একটু বেশি। হ্যাঁ, আচ্ছা, পাশে আরেকটা মডেল দেখতে পাচ্ছি। পাশে হচ্ছে বড় ফ্যামিলির জন্য, যারা একটু বিগ ফ্যামিলি তাদের জন্য এটা 35 লিটার। এটা বড় কেক তৈরি করতে পারবেন আপনি, একদম এই যে বড় ট্রে দেয়া আছে। হ্যাঁ, নন স্টিক ট্রে। আপনি এই যে ট্রেটা দেখতে পারবেন। ট্রেটা তো নন স্টিক। হ্যাঁ, এটাতে বিশাল সাইজের একটা আপনি কেক তৈরি করতে পারবেন। হ্যাঁ, ফ্যামিলি সাইজ, অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, নন স্টিক ট্রে পাচ্ছেন এবং গ্রিল করার জন্য অপশন আছে। এটা বড় ফ্যামিলির জন্য আর কি এটা পারফেক্ট। এটা আপনার 35 লিটার। 35 লিটার। হ্যাঁ, এটার আউটলুকিংটা অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন? এটা 9,260 টাকা। 9,260 টাকা। তো ফয়সাল ভাই, এতক্ষণ তো আমরা ওভেনগুলো দেখলাম, এখন আমরা কিস্তি সিস্টেমটা জানি। যদি হ্যাঁ। কিস্তিতে নিতে চাই সেটা কিভাবে আসবে? অনেকে ক্যাশে নিতে পারে না, অনেকে আমাদেরকে আসে জিজ্ঞেস করে যে ভাই কিস্তি সিস্টেম আছে কিনা। আমরা বলি হ্যাঁ, কিস্তিতেও দেয়া যাবে। তবে কিস্তিতে যদি আপনি নেন সেই ক্ষেত্রে আপনার যদি প্রথমে যদি ক্রেডিট কার্ড থাকে সেই ক্ষেত্রে আপনি 12 মাস সময় পাবেন। 12 মাস মানে 1 বছরে 0% ইন্টারেস্টে আপনি এই ওভেনটা নিতে পারবেন। আচ্ছা। আর সেটা যে কোনো ব্যাংকের হোক, মানে আমাদের 36টা ব্যাংকের সাথে ইএমআই করার আর কি একটা ইয়ে আছে, সিস্টেম আছে। আর হচ্ছে আপনার নর্মালি যেটা আমাদের হাতে যেটা, এটা আপনার সর্বোচ্চ 6 মাস পর্যন্ত আপনি সময়টা পাবেন। সর্বোচ্চ 6 মাস। এটা 0% ইন্টারেস্টে 6 মাস সময় পাবেন। আর হচ্ছে ডাউন পেমেন্টটা আমরা 50% পর্যন্ত নেই, নিয়ে বাকিটা 6 মাসে আপনি পরিশোধ করতে পারবেন। আর চমৎকার একটা সিস্টেম। তো এই চমৎকার ওভেনগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই? কেউ যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কোথায় আসবে? সরাসরি যে কেউ যদি আসে, আমাদের রংপুর ক্যান্টনমেন্ট চেকপোস্ট, 1 নম্বর চেকপোস্ট, এখানে হাতের বাম পাশে যে মাইক্রো স্ট্যান্ডটা আছে, মাইক্রো স্ট্যান্ডটার সঙ্গেই আমাদের আর কি শোরুমটা, সিঙ্গার প্লাস শোরুম। আচ্ছা, তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার সব মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন কালেকশন এবং কনভেকশন কালেকশন। এইসব কালেকশন নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেসে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।